লেগে যায় যেহেতু আমি ভুল করেছিলাম। তো এই না যে বকবক করছি আর আমি অনেকদিন অসুস্থ ছিলাম অ্যাকচুয়ালি আমি ১ম দিনই একদম আমার ভ্যাকসিন দিয়েছিলাম। ভ্যাকসিনটা দেওয়ার পরে আমার কি হলো জানেন? আমার প্রচন্ড জ্বর আর আগে থেকেই ঠান্ডা কাশি ছিল হাতে। তো এই যে সুস্থ হলাম আমি দৌড় দিলাম হচ্ছে বেরোতে আর আমি খুবই ট্রাভেল ফ্রিক মানুষ। আমার থেকে আসলে বেশি একটা একটু ট্রাভেল ব্লগ, মেকআপ কনটেন্ট অ্যান্ড আদার ফান স্টাফস। কনটেন্টটা দেখতে পারবেন যখন যেটা সুবিধা হবে সেটা শেয়ার করব। সামহাউ আশা করি অন্যের কিছু কিছু ছবি শেয়ার করে এনজয় করলাম। এখানে অনেকগুলো লাইট হচ্ছে। নট অনলি রোজ গার্ডেন। আর এখানে একটা নতুন জায়গায় ইনভাইটেড করেছে সেটা হচ্ছে বাবুগঞ্জ রোজ গার্ডেন। আমি এখানে দেখিনি বাট এখন যেই জায়গাটা পেয়েছি আমরা ওইটা খুব ভালো।